এই দোকানে এসে ছেলেটার এই গাড়িটা অনেক পছন্দ হয়। ছেলেটার বাবা পকেট থেকে মানিব্যাগ বের করে দেখে তার কাছে মাত্র 200 টাকা আছে। তারপর লোকটি ভেতরে এসে দোকানদারকে বলে, ভাই আজকে আমার ছেলের জন্মদিন, কিছু গাড়ি দেখা। দোকানদার লোকটি বের করে বলে, এটার দাম 200 টাকা আর এই কারের দাম 150 টাকা। লোকটি তার ছেলেকে বলে, বেটা তুমি এই স্পাইডারম্যানটা নয়, এটা অনেক ভালো। ছেলেটা বলে, না বাবা আমি স্পাইডারম্যান নেবো না, তুমি আমাকে বাইরের ওই গাড়িটা নিয়ে দাও। লোকটি দোকানদারকে বলে, ভাই ওই গাড়িটার দাম কত? দোকানদার বলে, ওই স্কুটারের দাম 1000 টাকা। লোকটি তার ছেলেকে বলে, বেটা তুমি এটা নাও, এটা 1 নাম্বার। ছেলেটা বলে, না বাবা আমি ওইটাই নেবো, তুমি এই স্পাইডারম্যান নাও। না আমি ওই স্কুটারই নেবো। এটা বলে ছেলেটা রাগ করে দোকানের বাইরে চলে আসে আর এখানে এসে মন খারাপ করে থাকে। তার বাবা এসে বলে, বেটা ওই স্পাইডারম্যান তো খারাপ না। ছেলেটা রেগে গিয়ে তার বাবাকে বলে, স্পাইডারম্যান খারাপ না হোক, তুমি অনেক খারাপ। ছেলেটার মুখ থেকে এটা শুনে লোকটি কেঁদে ফেলে। ছেলেটা তার বাবাকে বলে, বাবা সরি, তুমি আমাকে মাফ করে দিও, আমি বড় হয়ে অনেক টাকা ইনকাম করবো আর সেই টাকা দিয়ে তোমার স্বপ্নগুলো পূরণ করবো। এটা বলে তার বাবাকে জড়িয়ে ধরে।